দেখেন বৃষ্টির কি সুন্দর শব্দ। কার কার ভালো লাগে? আমার অনেক ভালো লাগে, আপনাদেরও হয়তো ভালো লাগে। বৃষ্টি পড়লে আমরা বলি আল্লাহর রহমত। আসলে আল্লাহর রহমত। দেখেন কত গরম থাকে, এই যে একটু বৃষ্টি পড়লে সব ঠান্ডা হয়ে যায়। যে রহমতের বৃষ্টি, বৃষ্টি সব কিছুই ভালো লাগে, আওয়াজ ভালো লাগে।